এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি তোমরা খুব ভালো আছো। আজকে বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে মায়ের জন্মদিন। সো মায়ের জন্মদিন 3rd December। এবার জন্মদিনটা এবছর অন্য বছরের তুলনায় একটু কম কিছু দিয়ে সেলিব্রেট হবে, কারণ বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে ওই জন্য। সো একটু মন খারাপ আছে সবাই। সো কিছুটা চেষ্টা করে বোন সকালবেলা ব্রেকফাস্টটা করেই ফেলেছে, তোমাদের সবই দেখাবো। আর দুপুরের কিছু খাবার আমি বানাবো, কিছু খাবার মা বানাবে, আর পায়েসটা মাসি বানিয়ে পাঠিয়েছে। সো সকালবেলায় মা অনেক গিফটস পেয়ে গেছে, আমি সবই রাত্রে যখন মা কেক কাটবে তখনই শেয়ার করবো। আর ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকে স্টেডিয়াম গাইজ। আর সকাল সকালে টিফিনটা দেখতেই পাচ্ছ বানিয়ে ফেলেছে বোন আর পিসি মিলে। বেশিরভাগটা বোন বানিয়েছে, বোনকে অবশ্যই সাহায্য করেছে পিসি। আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমার বোন সব রকম খাবার দাবারই কিন্তু খুব ভালোভাবে আর খুব সুন্দর বানাতে পারে, আমাদের কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। করে চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ আলু ভাজা চলছে, সাথে বোন আরও সব কিছু কেটে রেখেছে। যেমন এই বেগুন ভাজা, বেগুন ভাজতে হবে, ভাজা হয়নি, সরি। পাঁচ রকম যেহেতু ভাজতে হয় ওই জন্য এই ভাজাগুলো কেটে রেখেছে। আর আলু ভাজা হচ্ছে। দুপুরবেলা অনেক রকম খাবার ছিল, আমরা সবাই মিলে মিলিয়ে ঝুলিয়ে করেছিলাম। মা করেছিল মাটনটা, পাঁচ রকম ভাজাটা ভেজেছিলাম আমি, আর প্রন মালাইকা এটাও করেছিলাম আমি। আর এই যে দেখতে হচ্ছে গাছের সবজি দিয়ে তরকারি, সেটা করেছিল বোন। প্রত্যেকটা খাবারই কিন্তু খুব দারুণভাবে খুব সুন্দর খেতে ছিল, সাথে ছিল স্যালাড। আর মাকে দিয়েছিলাম এই বড় পিসটা, যদি বা মা সেটা খেতে পারেনি, খেয়েছিলাম আমি। আর বিকালবেলা অ্যারেঞ্জ করেছিলাম এই কেকটার, আর পায়েসটা মাসি করে পাঠিয়েছিল। এবছর পায়েস আমাকে আর বানাতে হয়নি, কিংবা মাও বানায়নি, এবছর মাসি খুব সুন্দর পায়েস বানিয়ে পাঠিয়েছিল। সাথে এইটা ছিল হচ্ছে পাঁচ রকম মিষ্টি দিতে হয় ওই জন্য। জন্মদিন মা একদম রেডি, মা একবার হাই করে দাও আমাকে, সবাই হ্যাপি বার্থডে উইশ করে দিও। তোমার সব থেকে থ্যাংক ইউ নিয়ে নিলাম। দেখ মা তুমি আজ হ্যাপি আছো? একটু না, অল্প একটু অল্প স্যাড আছে, যাই হোক একটু একটু হ্যাপি, যাই হোক। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ। সবাইকে টাটা, খুব ভালো থেকো, নতুন খুব তাড়াতাড়ি ব্লগ আসবে, সাথে থেকো পাশে থেকো।